আসসালামু আলাইকুম। আয়ানস ডায়েরির নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের আয়ান ইতিমধ্যে ঢাকা থেকে বাড়িতে চলে এসেছে। সে সে প্রচণ্ড ব্যস্ত। বাবা দেখি, হ্যাঁ এই হচ্ছে আমাদের আয়ান। সে খুব লজ্জা পাচ্ছে, আসলে সে এতটা লাজুক নয়, সে প্রচণ্ড দুষ্টু লক্ষ্মী বাবু। তো আসলে আমরা আজকে যাচ্ছি হচ্ছে একটা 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 গট ফার্মে যাব, কারণ আমাদের যে সমস্যাটা হয়েছে যে আমার যে ছোট্ট খামারটা রয়েছে ওদের গটগুলোর থাকার জন্য যে মাচাটা করে দেওয়া হয়েছিল, তো সেই মাচাটার তো আমি গত 2 দিনে দেখেছি যে রাতে 2টা ভেড়ার বাচ্চার পা এই মাচার মধ্যে আটকে গেছে, কারণ বৃষ্টির কারণে ওদেরকে বের করা যাচ্ছে না এবং বৃষ্টির কারণে ওদেরকে বের করা সম্ভব হচ্ছে না। এবং যেহেতু ওরা দিনের বেশিরভাগ সময় ওরা এই ঘরটার মধ্যেই থাকে, ঘরটার মধ্যে থাকে এবং এই যে বাঁশগুলো দিয়ে মাচাটা করা হয়েছে, বাঁশগুলো যথেষ্ট নরম হয়ে গিয়েছে। এই কারণে দেখা যাচ্ছে যে ওদের পাগুলো আটকে যাচ্ছে, ছোট ছোট পা এই বাঁশের ফাঁকা দিয়ে গিয়ে পাগুলো আটকে যাচ্ছে। তো আজকে তো আমি, আমার আম্মা, আয়ান এবং আয়ানের আম্মু আমরা যাচ্ছি আসলে আমাদের পরিচিত একজনের একটা ছোট্ট একটা গট ফার্ম আছে। আমরা ওইখানে দেখতে যাব যে তারা আসলে কোন কোন ধরনের ছাগল ওইখানে তারা পুষছে এবং তারা কিভাবে রাখছে, তো ওটা একটু আমরা জাস্ট দেখতে যাব। তো ঠিক আছে, আমাদের সঙ্গে থাকুন। আমরা যাচ্ছি আকরাম ভাইয়ের গট ফার্মে। ওনার বাসায় মূলত ওনার বাড়িতে খুব সুন্দর একটা ছাগলের খামার আছে এবং এর পাশাপাশি শহরের মধ্যে ওনার যে জায়গাটুকু আছে উনি সেখানে মাসকবি হাঁস, কবুতর, ছাগল, বেশ সুন্দর একটা খামার বাড়ি আমি যতটুকু জানি। তো আমরা যাচ্ছি তার বাড়িতে, তার খামারটা দেখতে, সাথে আমি, আমার আম্মা, আয়ান এবং আয়ানের আম্মু। তো আমরা চলে এসেছি আকরাম ভাইয়ের বাসায়। আমরা ফার্স্টে তার গট ফার্মে চলে এসেছি। তার বেশ কিছু ছাগল রয়েছে, ছোট বড় মিলিয়ে তার এখানে প্রায় 17টার মতো ছাগল রয়েছে। এখানে কোটা জাতের একটা ছাগল দেখলাম, ব্ল্যাক বেঙ্গল দেখলাম, সাদা একটা, খুব সুন্দর, এবং সেটার 2টো বাচ্চা, অসাধারণ 2টো বাচ্চা। তো আমি ওনাকে বলেছি যে এখান থেকে একটা বাচ্চা আমাকে দেওয়ার জন্য, যখন এটা তো খুবই ছোট, যখন তার মায়ের দুধ ছাড়বে তখন সে এখান থেকে মেয়ে বাচ্চাটাকে আমি ওনার কাছ থেকে কিনে নিব। ছোটগুলো ছাড়া থাকলে সমস্যা হলে আপনার ওই যে বড়গুলো একসাথে দিলে ছোটগুলো খেতে পারে না। আপনি এই বাচ্চাটা আমারে দিয়েন, দুধ ছাড়লে পরে আমি নিব ইনশাল্লাহ। আপনার আমি কষ্ট দিলাম, আপনি ওর চলে আসছেন। হ্যাঁ কি যাতে তাহলে একটু কথা বলি। কালোটা কমাই ফেলবো। আব্বা তো একটু ভালো মন্দ বোঝে না। এই যে বাচ্চাগুলো, বড় মা তো এই যে কতগুলো বাচ্চা হলো, এটা এগুলো ছোট কিন্তু বড় হয়েছে, গ্রোথ বেশি। এই যে এটা ব্ল্যাক বেঙ্গলের ভিতরে একটা জাত আছে, গ্রোথ বেশি আমাদের দেশে, এটার গ্রোথ কম। এটাও ব্ল্যাক বেঙ্গল, এটা বয়সে ছোট কিন্তু এটার আপনার যে কানের দিক দিয়ে একটু দাগ থাকে। হ্যাঁ, কানের দাগ থাকে না, এটা একদম ব্ল্যাক বেঙ্গল। এটা আছে শুধু কালো, আর এটা আছে এরকম দাগ আলা ব্ল্যাক বেঙ্গল আছে আমাদের দেশে।
এটাও ব্ল্যাক বেঙ্গল, কিন্তু এটার গ্রোথ ভালো। আর এটা কিসের? এটা হলো তো ক্রস হয়েছে, ক্রসে? এটা শিরোহিরি পেয়েছে। এটার কালারটা শিরোহিরি সুন্দর। একটা ছিল, এটা শিরোহিরি পেয়েছে। আয় আয়। আকরাম ভাইয়ের দেশি কবুতর। তো ওনার এখানে মাছকবি হাঁস, কবুতর, আরও দেশি হাঁস আছে। হাঁস, মুরগি, মানে অসাধারণ, খুব সুন্দর একটা খামার বাড়ি, একদম শহরের প্রাণকেন্দ্রে। তো আমার আম্মাকে আমি সাথে করে নিয়ে আসছি, আমার আম্মাও বেশ খুশি ওনার খামারটা দেখে। তো একটা সময় আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমার নানা বাড়িতে বড় হয়েছি, তো সেই সময়টাতে আমিও অনেক কবুতর পুষেছি। তো এখনও ইচ্ছা আছে, কিন্তু আসলে আমার বাড়িতে এগুলো দেখাশোনা করার মতো পর্যাপ্ত লোক নেই। আসলে তারা ওইভাবে টেক কেয়ার করতে পারবে না। আমার বাবাও যথেষ্ট বয়স হয়ে গেছেন, তা আমি আর ওনাকে প্রেশার দিতে চাচ্ছি না। কোনো এক সময় যদি আমি বাড়িতে থাকি পার্মানেন্টলি, তখন আমি এটা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।